আমি এখন এই সাদাটা দেখতে কেমন যায় না, মানে ভিতরে আমি তো মানে সাদাটা ফার্স্ট টাইম খাচ্ছে বুঝছেন। লালটা এর আগে আমি খাইছি। এই যে সাদাটা দেখি ভিতরে কেমন আর কি। কাটি দুই পাশ বুঝছেন, এইভাবে কেটে কাটবেন আগে, ঠিক আছে? দুই পাশ একটু ভালো মতো কেটে নেবেন। হুম, না, আমাকে ঠকায় দিছে ভাই। আমাকে বলল সাদা, 3 পিস আছে, আমাকে ঠকায় দিল ভাই। আমি পুরোপুরি সাদা, এটা ওইভাবে লাল না, কিন্তু হালকা সাদা আছে, হালকা সাদা। আমাকে ঠকায় দিছে ভাই, কি বলবো। পুরা 200 টাকা, হ্যাঁ 400 টাকা কেজি বুঝছেন ভাই। এই ড্রাগন ফলের দাম হলো 400 টাকা কেজি। আমাকে বললো যে সাদা, মানে আমি সাদা নিলাম একটা, আর লাল ড্রাগন ফল নিলাম একটা, ঠিক আছে? তো এটা আর কি দেখেন, এই যে দেখা যাচ্ছে, দেখেন এখানে মানে হালকা গোলাপি গোলাপি, মানে এটা সাদা না, গোলাপি। আমি সাদা চাইছি কিন্তু আমাকে গোলাপি দিছে, আমাকে ঠকাইছে ভাই, এক কথায় ঠকাইছে। আমি কি করব বলেন, কিছু তো করার নাই। হ্যালো ইউটিউব ফ্যামিলি, আবার আমি ফিরে আসলাম। মাঝখানে কারেন্ট চলে গেছিলো, যার কারণে আমি ভিডিওটা একটু স্টপ করে রাখছিলাম। তো এখন আমি এই সাদা, আমি যেই বলছিলাম যে আমি সাদা ড্রাগন ফলের ভিডিওটা দেখাবো, কিন্তু আমাকে তো ঠকায় দিছে। এই যে দেখেন, গোলাপি গোলাপি হালকা হালকা সাদা আছে, ঠিক আছে? পুরোটা সাদা না। আমাকে ঠকায় দিছে, আর কি করব বলেন। তো আরও যেটা এই মানে এই গোলাপি যেটাই হোক, আমি এটা কেটে খাবো এবং আপনাদের দেখাবো, ঠিক আছে? আরও একটা কথা বলে নেই, এই ড্রাগন ফল মানে হাড়ের জন্য খুবই উপকারী। মানে হাড়কে অনেক ভালো রাখে এই ড্রাগন ফল। তো এই দেখেন ছিঁড়তেছি, এবং এর ছাল ছেঁড়া কিন্তু খুবই ইজি, একবারে দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন। এবার আমি এই সাদা সাদা, মানে গোলাপি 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 সাদা এমন দেখতে ড্রাগন ফলটা খাবো। দেখেন, এটাই স্বাদ নাই বুঝছেন। আপনারা অবশ্যই লাল ড্রাগন ফলটা খাবেন, এটাই স্বাদ আছে এবং বেশ সুস্বাদু খেতে, ঠিক আছে? সাদাটাই খেতে যেন না, বা ঠকে যাবেন, সাদা পাবেন না। এই লালটাই বেশিরভাগ থাকে, এই লালটাই খাবেন, ঠিক আছে? দেখেন, এই যে দেখেন কি সুন্দর দেখতে, এবং এই ছালগুলো আমি শুনছি মানে পশ্চিমা দেশগুলোতে এই ছালও বেশ মানে পপুলার বুঝছেন। ছাল দিয়েও তারা মানে এই ড্রাগন ফলের ছাল দিয়েও তারা জানি কী সব বানায়, এবং তারা প্রচুর পরিমাণে ড্রাগন ফল খায় বুঝছেন। আমাদের দেশে তো ড্রাগন ফলের দাম অনেক, এই জন্য মানুষ খুব কম খায়। আছে বাজারে প্রচুর আছে, যেমন আমি বললাম তো 400 টাকা কেজি, 350 টাকা কেজি। আমি 400 টাকা কেজি নিয়ে আসছি, কারণ আমার সাইজটা বেশ বড়। আমাকে বললো যে যেগুলা সাইজ অনেক বড় সেগুলা 400 টাকা, আর ছোটোগুলা 350 টাকা, ঠিক আছে? তো আর আমি কি বলবো, উপকারিতা বললাম, অবশ্যই খাবেন ড্রাগন ফল। শরীরের জন্য খুবই উপকারী, ডায়াবেটিক্স রোগ সারাতে সাহায্য করে, ক্যান্সার রোগ সারাতে সাহায্য করে, আরও কত ধরনের উপকারিতা আছে। যে পরিমাণ ক্যালসিয়াম আছে, আমি খাইলাম তো, ভিটামিন সি আছে, এটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। তো আমার ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনাদের তো আমি দেখাইলাম যে দেখেন, এই দেখেন দুটাই দেখালাম কেটে কেটে, দেখেন দুটাই একসাথে আমি দেখাচ্ছি। এটা লাল, এটা মানে গোলাপি সাদা মিক্সড, ঠিক আছে? পুরোপুরি সাদা না। তো অবশ্যই লালটা কিনে খাবেন, লালটা আমি প্রেফার করতেছি। তো ভিডিওটা এখানে আমি শেষ করব।
আর আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন এবং আমার এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে মানুষ ড্রাগন ফল সম্পর্কে ভালো ধারণা পায় এবং অবশ্যই খায়। আমি বলবো যে ড্রাগন ফল খাবেন, শরীরের জন্য খুবই উপকারী এটা, মানে শরীরের ক্লান্তি দূর করে দেয়। বাইরে থেকে আসার পরে এই ড্রাগন ফলের যদি জুস খান তাহলে তো খুবই ভালো। তো এখানে আমার ভিডিওটা শেষ করতেছি। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আমি তো কেটে কেটে দেখাইলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। কেটে কেটে খেয়ে আমি দেখাইছি, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো এখন ভালো থাকেন সবাই, আমি যাচ্ছি। আবার হয়তোবা নতুন কোনো ভিডিও নিয়ে আমি আসব। মাঝখানে কারেন্ট চলে গেছিলো, না হলে তো আরও ভালো করে আমি মানে ঘেমে গেছি, বুঝছেন, ঘেমে গেছি, নাহলে আরও ভালো করে আমি ভিডিওটা বানাইতাম। তারপরও কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন। আপনাদের জন্যই আমি ভিডিও বানাই, আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আমি জানি না আমার এই খাওয়ার ভিডিওটা কেমন লাগছে, কোনো ইনফরমেশন দিতে পারছি কিনা আমি জানি না, তবে আমি খাওয়ার চেষ্টা করছি, বেশ সুস্বাদু। তো আপনারা অবশ্যই খাবেন, এতটুকুই বলার। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আল্লাহ আপনাদের মঙ্গল কামনা করুক, সবার জন্য আমি প্রার্থনা করি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।